আচমকা অ্যাসিড বৃষ্টি হতে লাগে, আর যে জিনিসের উপরে ওটা পড়ছিল সেটাই গলতে লাগে। রাস্তাও বেকার হয়ে গিয়েছিল, আর রোডের সমস্ত গাড়িগুলো কাবারে বদলে গিয়েছিল। গোটা শহরে হাঙ্গামা শুরু হয়ে যায়, কারণ সব লোকজন নিজেদের প্রাণ বাঁচানোর জন্য দৌড়াদৌড়ি করছিল। একটা বাচ্চা কারের ভেতরে ছিল, যে বাইরের পরিস্থিতি সম্পর্কে কিছুই জানতো না। কারের ছাদ গলতে চলেছে, এদিকে তার বাবা মা অ্যাসিডের কারণে মারা গিয়েছিল। এরই মধ্যে শহরের অন্যদিকে এক পরিবার তাদের বাইকে করে সুরক্ষিত জায়গার দিকে পালাতে সক্ষম হয়েছিল, কিন্তু মাঝপথে তাদের বাইক আচমকা খারাপ হয়ে যায়, যার কারণে তারা পায়ে হেঁটেই রওনা দেয়। যখন তারা একটা সুরক্ষিত জায়গায় পৌঁছায়, তখন ওখানে আগে থেকে কিছু পরিবার ছিল। তারা নতুন লোকদের বন্দুক দেখিয়ে ধমকাতে লাগে, আর কাউকে ভেতরে আসতে দেয় না। কোনো সুরক্ষিত জায়গায় সন্ধানেই পরিবার দৌড়াতে লাগে। রাস্তায় বাবা তার স্ত্রী বাচ্চাদের বাঁচানোর জন্য একটা লোহার প্লেট ওঠায়, তখনই অ্যাসিড বৃষ্টি শুরু হয়ে যায়, আর তার পুরো শরীর জ্বলতে লাগে। কিন্তু বাবা নিজের পরোয়া না করে স্ত্রী বাচ্চাকে সুরক্ষিত পৌঁছে দেয়। তো বন্ধুরাই বাবার জন্য একটা লাইক তো অবশ্যই করবেন।